কেমন আছো বন্ধুরা? আজ আমি তোমাদেরকে আমার অনেক পছন্দের একটি মজার ডিশ রান্না করে দেখাবো। ওলকপের পুষ্টিগুণ অনেক। এটি ওজন কমায়, ক্যান্সার প্রতিরোধ করে। ওলকপি হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটি হাড় মজবুত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, দৃষ্টিশক্তিও বৃদ্ধি করে। স্নায়ুর কার্যকারিতা ও মাংসপেশি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে আমি ওলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে একটি মুরগির ডিম নিয়েছি। আমি এখানে দেশি মুরগির ডিম ইউজ করেছি। কড়াই গরম হয়ে গেলে তাতে কিছুটা তেল দিয়ে দিব। এবার তেলে হালকা জিরে ফোড়ন দিয়ে দিব। এবার কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াবো। আমার তো এভাবে ওলকপি আর ডিম ভাজি খুবই ভালো লাগে। এভাবে ওলকপি ভাজি আর ডিম তোমাদের কার কার পছন্দের আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু। কিছুক্ষণ ভাজার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে নিব এবং ভালো করে আবার ভাজতে লাগব। ভাজা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার ডিম ভাজার জন্য মাঝে কিছুটা জায়গা করে নিব। মাছের তৈরি করা জায়গায় এবার ডিমটি দিয়ে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর খুন্তি দিয়ে ডিমটি ভালো করে ফেটে নিব। তারপর ডিমটি পুরো ভাজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নিব। আমার ভাজি হয়ে এসেছে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট করে জানিও।